Hello, what's up guys and welcome back to the Tech Talks episode 3 আর বেসিক্যালি আমরা এই এপিসোডে কথা বলে থাকি টেকনোলজির কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়ে যা কোনো মোটেই প্রফেশনাল ভিডিওর মতো না। অর্থাৎ এখানে আমরা ফ্র্যাঙ্কলি সকল বিষয়ে কথা বলে থাকি। অর্থাৎ আপনাদের মধ্যে যারা টেকনোলজিকে ভালোবেসে থাকেন এবং এরকম কথাবার্তা শুনতে আগ্রহী তারাই এখানে স্টে করতে পারেন, আর যারা স্পেসিফিক ভিডিওর জন্য এসেছেন তারা স্কিপ করে দিতে পারেন যাতে আপনার সময় লস না হয়। সো লেটস টক অ্যাবাউট আওয়ার ফার্স্ট স্টোরি। তো এই স্টোরিটি আসছে একজন ক্রেজি গায়কে নিয়ে, যিনি কিনা তৈরি করেছেন 27 মিলিয়ন মিলি অ্যাম্প পোর্টেবল পাওয়ার ব্যাংক, যেটার দ্বারা তিনি ওয়াশিং মেশিন পর্যন্ত রান করেই দিয়েছেন। শুধু কি তাই, তাছাড়াও এখানে ম্যাসিভ ফিচার এনেবল আছে লাইক 60 চার্জিং পোর্টস, আপ টু 220 ভোল্ট ফর ইনপুট, অর্থাৎ এটার দ্বারা বড় বড় মেশিন চালাতে সম্ভবই। আর তবে ক্রেজি বিষয় এটাই হচ্ছে 27 মিলিয়ন মিলিয়াম ব্যাটারি। ইটস এ ম্যাসিভ সাইজের পাওয়ার ব্যাংক। আপনারা দেখতেই পারছেন যে তার উপরে একটা বিশাল 55 কি 65 ইঞ্চের একটা টিভি রেখেছে এবং অনেক রুম দেখা যাচ্ছে সেখানে। হয়তোবা এটা একটা বেডের চেয়েও বড়, তবে হ্যাঁ, এরকম পাওয়ার ব্যাংক আমার খুবই প্রয়োজন। সো নেক্সট স্টোরি আসছে এলনকে কেন্দ্র করে, কেননা এলন মাস্কের যে প্রাইভেট জেট সেটিকে ট্র্যাক করছিল একটা ইউজার, অর্থাৎ একজন টুইটার ইউজার। তো তিনি এটাতে অনেক এমব্রেস হওয়ার পরে চিন্তা করলেন যে না, ট্র্যাকিং ম্যাকিং অনেক হয়েছে আর না, তো এরকম পরিস্থিতিতে উঠতে গেলে কাউকে দরকার। তো 19 সালের একজন ছেলেকে বললেন যে দেখো, আমি তোমাকে $5000 দিচ্ছি, এই যে টুইটার ইউজারটি আছে অর্থাৎ সব সময় যেটাকে ট্র্যাকিং করে আসছিল ইলন মাস্কের প্রাইভেট জেটকে, তাকে যাতে টেকডাউন বা দাবিয়ে দেওয়া যায় তার জন্য আমি এটা তোমাকে অফার করছি। কিন্তু কে জানে যে সেই ছেলে আরো অনেক ট্যালেন্টেড, ডিরেক্টলি ইলনের কাছ থেকে চেয়ে বসলো যে আমাকে $50,000 দেন অথবা আমাকে একটা টেসলা মডেলের কার দিয়ে দেন, তাহলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়ের মধ্যে যিনি ট্র্যাক করছিলেন, অর্থাৎ যে ইউজার ইলনকে ট্র্যাক করছিল অর্থাৎ প্রাইভেট জেটকে, তিনি আবার বলে দিলেন যে না, $5,000 আমাকেই দেন, আমি ট্র্যাক করা ছেড়ে দিচ্ছি। দেখি ইলন সামনে কি করে। তবে যেই ছেলেকে অফার করা হয়েছিল $5,000, সে এখন মনে হয় বলছে বহুত নুকসান হুয়া। তারপরের যে স্টোরিটি আসছে এটি সোনিকে কেন্দ্র করে, কেননা তারা বাইং অর্থাৎ কিনতে যাচ্ছে ডেস্টিনি স্টুডিও বানগেই, অর্থাৎ ডেস্টিনি সিরিজের যে গেমস গুলো এসে থাকে সেই স্টুডিওকেই আর কি। আর এটার নেটওয়ার্থ হচ্ছে প্রায় $3.6 বিলিয়ন। তবে আমার মনে হয় সোনি এখানে ভয় পেয়ে গেছিল যে যেভাবে অ্যাক্টিভিশন ব্লিজার্ডকে কিনে নিল মাইক্রোসফট, হয়তোবা সেই টেনশনেই এইসব সিদ্ধান্ত নিয়েছে সোনি। বাকিটার সামনে দেখা যাক কি হয়। তারপরের যে স্টোরিটি আসছে এটু বিগ জায়ান্টকে কেন্দ্র করে, কেননা কোয়ালকমের মতো কোম্পানিও একটু টেনশনে পড়ে গেছে, কেননা তাদের হাত থেকে গুগলের মতো কোম্পানি চলে যাচ্ছে, স্যামসাং অলরেডি চলে যাচ্ছে তাদের পাওয়ারফুল এক্সিনোস 2200 এর জন্য। পড়ে থাকলো শুধুমাত্র কয়েকটি কোম্পানি, তাই তারা ডিসাইড করেছে স্ন্যাপড্রাগন, মাইক্রোসফট, নুভিয়া এবং ডিসক্রিট গ্রাফিক্স কার্ড মিলে যে আমাদের তো 8 Gen 1 চলে এসেছে, নাথিং ফ্যাসিনেটিং, বাট আমরা আরও করতে চাই থিনার এবং লাইটার নোটবুকের জন্য কিছু কাজ। অর্থাৎ স্ন্যাপড্রাগন 8CX Gen 3 নিয়ে আসতে চলেছে ট্যাবলেট এবং উইন্ডোজ মার্কেটের জন্য, যেখানে এআই থেকে শুরু করে অলরেডি সকল জিনিসের উপরেই তারা কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত, এবং তাদের কাছ থেকে আর্ম বেস ম্যাক্সিমাম পারফরমেন্স যাতে অনেকে উঠাতে পারে এবং তাদের দিকে যায়, মূলত তার বিষয়ে কাজ করে যাচ্ছে। অ্যান্ড ইটস প্রিটি হিউজ নিউজ যারা কোয়ালকমের ফ্যান। তো যেটা বলছিলাম, এটা একটু ক্যাজুয়ালি হয়ে যাচ্ছে না, যেমন টেক নিউজ করে থাকি সেরকম একটু ইন্টারেস্টিং করা যায়। তো এখন আসি খুবই প্রিয় এবং ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে, অর্থাৎ RTX 3050 নিয়ে। অলরেডি আমি এর একটা ভিডিও করেই নিয়েছি, যারা দেখেননি প্লিজ আই বাটনে গিয়ে দেখে আসতে পারেন। তো এই কার্ড নিয়ে বিশেষ কিছু কথা। তো আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে প্রাইসিং এর এরকম হতে পারে এরকম হতে পারে, ক্লিয়ারলি বলিনি, কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশ মার্কেটে এখনো RTX 3050 মতো গ্রাফিক্স কার্ড ঢুকছে না, আমি শিহরিত। অর্থাৎ এনভিডিয়া যেরকম এর আগে ছিল কনসিস্টেন্সির মাধ্যমে, সেটি আর দেখা যাচ্ছে না। তবে আর একটা জিনিস যদি আপনাদের মনে থাকে, অর্থাৎ এই কাজটি করতো AMD গ্রাফিক্স কার্ড, অর্থাৎ বাইরের দেশে কোনো গ্রাফিক্স কার্ড লঞ্চ হয়ে গেছে, সেটা আসতে আসতে বাংলাদেশে 6 মাস তো লেগেই যেত। বাট
শকিংলি এবারের সিনারিওটা প্রায় ফ্লিপ হয়ে গেছে, অর্থাৎ যেটা করার কথা ছিল এনভিডিয়া সেটা করে ফেলেছে এএমডি। মানে এটাই বলতে চাচ্ছি, তাদের RX 6500 XTর মতো গ্রাফিক্স কার্ড সময় মতোই বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গেছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সেই গ্রাফিক্স কার্ডটি শকিংলি তার MSRPতেই এখনো সাস্টেন করেই আছে। তবে যাদের কেনার চিন্তা ভাবনা আছে কিনে নিন, পরে আবার না ক্রাইসিসে পড়তে হয়। তবে আমার মনে হয় না যে সামনের দিকে আরো জিপিইউ ক্রাইসিসে পড়তে হবে, কেননা এরকমটাই বলেছে ইন্টেল। আর ইন্টেলের রাজা কদুরি, যিনি কিনা গ্রাফিক্স ডিপার্টমেন্টের হেড, তো কথার ছলে তিনি বলে দিয়েছেন যে প্রতি বছর আমাদের গেমারদের কথা চিন্তা করে আমরা মিলিয়নস অফ গ্রাফিক্স কার্ড ডিস্ট্রিবিউট করে দেব, মানুষের হাতে তুলে দেব। আর এটি এক বছরের জন্য না, প্রতি বছর এরকমটা হতে চলেছে। তো মিলিয়নস অফ গ্রাফিক্স কার্ড যদি প্রতি বছর আসে, এটি আসলেই এটা হিউজ নাম্বার বলা যেতেই পারে। আর এটা কোনো লিক ট্রিক না, এটা মেইন জায়গা থেকেই চলে এসেছে। আর তার চেয়েও বড় বিষয়, তার যে সিইও অর্থাৎ ইন্টেলের সিইও প্যাট গ্লাইসেনজার, তিনিও এটাকে মোটামুটি একটা জোর দিয়েই বলেছেন যে না, পিসি গেমার্স আপনারা রেডি থাকুন গ্রাফিক্স কার্ড বর্ষণের জন্য। চলে যাই নেক্সট স্টোরিতে। আর অবশ্যই কথা বলতে হবে আরেকটি পাক্কা কোম্পানিকে নিয়ে, অর্থাৎ এএমডি। আর এএমডি RDNA 3-তে বিশেষ কিছু চেঞ্জ আনতে চলেছে তাদের আর্কিটেকচার লেভেলে। অর্থাৎ এতদিন থেকে যে আমরা দেখে আসছি এনভিডিয়ার যে গ্রাফিক্স প্রসেসর, সেখানে অ্যালোকেট করা থাকতো বা ডেডিকেট করা থাকতো এআই বা মেশিন লার্নিং ফিচারের জন্য। আমি রে ট্রেসিং কোরের কথা বলছি না, টেনসর কোরের কথা বলছি। তো সেরকম অ্যাক্সেলারেটর অতটা পাওয়ারফুল ছিল না এএমডির, বাট সেটিকে ম্যাসিভলি অ্যালোকেট করতে চাচ্ছে বা জায়গা দিতে চাচ্ছে এই এআই অথবা মেশিন লার্নিং ফিচারকে, যাতে পরবর্তী সময়ে কোয়ালিটির সাথে এবং ডেডিকেটেড ভাবে ডিএলএসএস এর মতো ফিচার যে তারা নিয়ে এসেছে, অর্থাৎ এফএসআর, ফিডেলিটি পিক্স, সুপার রেজলিউশন, শুধু তাই না তাদের রে ট্রেসিং এর তাদেরও আছে। তো সেটিকে যাতে ফুলফিল করতে পারে তারা, হ্যাঁ রে ট্রেসিং করতো তাদের ছিল, কিন্তু মেশিন লার্নিং এর জন্য তারা নতুন ভাবে ডিজাইন অলরেডি মনে হয় করে ফেলেছে, কারণ এই বছরে তারাও ড্রপ করতে পারবে গ্রাফিক্স কার্ড। এখন কথা বলবো এনভিডিয়াকে নিয়ে বেশি কিছু বলার নেই, কারণ তারা একটু ট্রাভেলের মধ্যেই আছে। তার আগে আরেকটি বিষয় নিয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অর্থাৎ গতকালকের যে টেক নিউজে আমি বলেছিলাম নেক্সট আপকামিং যে গ্রাফিক্স কার্ড আসবে, অর্থাৎ হপার সিরিজের কার্ড, তো সেখানে আমি বলেছিলাম যে কোপাইট 7 কিমি প্রথমেই তার টুইটে বলেছিল যে এটি 1000 অর্থাৎ 1000 মিলিমিটার স্কোয়ারের ডাই হবে, সিঙ্গেল ডাই। তো সেই সময় তো আমি কভার করে দিয়েছিলাম কোনো দিকে চিন্তা না করে, কিন্তু পরে অ্যাকচুয়ালি একটা আর্টিকেল থেকে বুঝতে পারলাম যে 1000 মিলিমিটার ডাই বর্তমান সময়ে তো একটু ক্রিটিক্যাল। তারপরে আমাদের আর এক ফেলো ইউটিউবারে আমি ভিডিও দেখলাম, সেটি দেখার পরেই দেখলাম কোপাইট 7 কিমি তার স্টেটমেন্ট একটু চেঞ্জ করেছে, অর্থাৎ 900 মিলিমিটার স্কোয়ার ডাইয়ে আসতে পারে হপার, অ্যান্ড স্টিল হপার MCM বেস হতে যাচ্ছে না, অর্থাৎ এটি মনোলিটিকে হবে, যেটা আপনারা বা আমরা গতানুগতিকভাবে দেখেই আসছি। এটা কনফার্ম করা যেতেই পারে। আর প্রথমেই বললাম যে এটি একটু ট্রাভেলের মধ্যে আছে এনভিডিয়ার হপার নিয়ে, কেননা এর আগেই একটি ডিশ নেটওয়ার্ক তারা রেজিস্টার করে নিয়েছিল এই হপার নামে ট্রেডমার্কটি। তবে কবে করেছিল সেটি আমার জানা নেই, এটি ফাইটিং এর জন্য কোর্টে চলে গিয়েছে। তবে এনভিডিয়াও ছেড়ে দেওয়ার পাত্র নয়, কেননা হঠাৎ করে তারাও কোনো কিছু ট্রেডমার্ক করে না, অর্থাৎ অনেক বছর আগ থেকেই তাদের প্ল্যান থেকে যায়। তাই দেখি কেসে কে যেতে। তো এখন কথা বলি আর আপকামিং বা নেক্সট জেনারেশনের এনভিডিয়া জিপিইউ নিয়ে, অর্থাৎ অ্যাডা লাভলেস আর্কিটেকচার বেস যে কার্ডগুলো আসবে লাইক RTX 30, RTX 4090 এবং TI, এই সিরিজের যে গ্রাফিক্স কার্ডগুলো হবে এগুলো এর আগের বারের জেনারেশন অর্থাৎ RTX 30 সিরিজকে ডেফিনেটলি বিট তো করেই দিবে, আর পারফরমেন্সও বিশাল একটা করে দেখাতে পারার যে চান্স এটি আমাদেরকে প্রথম থেকেই বলে দিচ্ছে। কেননা কোপাইট 7 কিমি থেকে শুরু করে গ্রেজমন 55 তারা ডিসকাশনেই বলে দিয়েছে যে এটি নিয়ার অ্যাবাউট 90 ট্রাফলপসের মতো FP32 স্কোর নিয়ে যেতে পারে, অর্থাৎ এটা একটা বিশাল পারফরমেন্স লেভেল। অর্থাৎ আমি যদি কথা বলি RTX 3090 সেটা অ্যারাউন্ড 39 টেরাফ্লপস পর্যন্ত ফ্লোট রেজাল্ট দেখাতে পেরেছে, যা আসলেই মোটামুটি ভালো। আর অপরদিকে চিন্তা করুন 4090-র মতো গ্রাফিক্স কার্ড অলমোস্ট 90 টেরাফ্লপস পিক পারফরমেন্স দিতে পারবে, এটি আসলেই ক্রেজি বলা যেতেই পারে। আর সে হিসেবে যদি 500 থেকে 600 ওয়াট কনজিউমও করে থাকে পাওয়ার, তো কিছু করার নেই, আর করবে নাই বা কেন। তবে বোনাস আপনাদেরকে আর একটা বিষয়ে বলেই দিই, যেহেতু
এতক্ষণ পর্যন্ত যদি আপনি ভিডিও দেখে থাকেন, তো এটির যে রে ট্রেসিং পারফরমেন্স এবং এআই এনেবল পারফরমেন্স অর্থাৎ রে ট্রেসিং এবং ডিএলএসএস এর পারফরমেন্স এটি অন্য জগতে নিয়ে যেতে পারে, অর্থাৎ আলাদা একটা এক্সপিরিয়েন্স দিয়ে দিবে। এটা আপনাদেরকে প্রথমেই বলে দিই। তো প্রথমের দিকে যখন তারা RTX আমাদের সামনে রিভিল করে দিল, তখন আমাদের মনে হয়েছিল যে না, RTX রে ট্রেসিং বা ডিএলএসএস এটি একটু কিরকম হয়ে যায়। আর সেই সময় টেকনোলজি গেমের জন্য নতুন এসেছে, তবে RTX 3000 সিরিজের সিনারিওটাই চেঞ্জ হয়ে গেছে। ইভেন যখন আরডিএনের 2 গ্রাফিক্স কার্ডগুলো চলে আসলো, সেখানেও কিন্তু বিশাল একটা জাম্প দেখতে পেরেছি, অর্থাৎ ফ্লুইডলি রে ট্রেসিং এর সাথে বর্তমান সময়ে খেলা যাচ্ছে। চিন্তা করুন, এর পারফরমেন্স ডাবলেরও অনেক বেড়ে গেলে মেশিন লার্নিং, রে ট্রেসিং বা আরও সকল যে এআই টাস্ক আছে এগুলো কতটা সলিড হবে সেটি দেখার বিষয়। আপনি একটা জিনিস চিন্তা করুন, RTX 3080 সুপারের মতো সুপার সলিড গ্রাফিক্স কার্ডকে ডিরেক্টলি বিট করে দিয়ে দেয় RTX 3060 Ti এর মতো গ্রাফিক্স কার্ড, তাও আবার শুধুমাত্র একটা জেনারেশনেই। তাই বলতেই হবে টেকনোলজির পরিবর্তন আসতে চলেছে। তারপরে স্টোরি দিয়ে আমি শেষ করে দিব, অর্থাৎ আমি কথা বলবো AMD Ryzen 50 800X থ্রেডের, যেখানে লাগানো ছিল 3D V-ক্যাশ অর্থাৎ স্ট্যাকিং টেকনোলজিতে এক্সট্রা ক্যাশ অ্যাড করা হয়েছিল। তো এটি এক্সট্রা অর্ডিনারি কিছু ছিল না, তবে হ্যাঁ, এক্সট্রা ক্যাশের জন্য কিছু গেমসকে এটি ধরাশায়ী করে দিতে পেরেছে ইন্টেলের কাছ থেকে, তাই এটাকে তারা প্রিমিয়াম ক্যাটাগরির CPU বলছে। আর এটি কবে লঞ্চ হবে এবং কত প্রাইসে লঞ্চ হতে পারে এটি এখনো কনফার্ম না, তবে ধরা যাচ্ছে 350 থেকে 410 US ডলার পর্যন্ত হতে পারে, যা বাংলাদেশি টাকায় লট অফ মানি। তো কথা হচ্ছে, লেটেস্ট এবং গ্রেটেস্ট Core i7-12700K এর মতো CPU, দি মনস্টার CPU গেমিং প্লাস প্রোডাক্টিভিটিতে, তাকে না নিয়ে এটাকে কেন নেবে এবং কি কারণে নেবে আমার জানার একটু হলেও দরকার আছে, কেননা নেক্সটেই যে কোনো একদিন বিল্ড ভিডিও ড্রপ হতে পারে। তাই চোখ রাখুন এই চ্যানেলে, আর তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা বেল আইকনের সাথে। তবে আমি কাউকে ভালো বা খারাপ বলছি না, তবে এর প্রাইস যদি নিয়ার অ্যাবাউট 35,000 টাকার মতো হতো, এটিকে অনেকেই প্রেফার করার চিন্তা ভাবনা করতো। আর তাছাড়াও এই বছরের মাঝামাঝি সময়ে অ্যানাউন্স হয়ে যাবে AMD এর একবারে হাই পারফরমেন্সেবল এবং নতুন প্ল্যাটফর্মের CPU এবং মাদারবোর্ড। তাই টাকা ওয়েস্ট করার দরকার নেই, একটু ওয়েট করুন, খুব ভালো জিনিসই পেতে চলেছেন নেক্সট টাইম। তো ধন্যবাদ সবাইকে, এই ছিল আজকের কার্যক্রম। তবে আমি কিউএন এর মতো ভিডিও আনতে চাই এবং আপনাদের সাথে কথা বলতে চাই ডিরেক্টলি, কিন্তু সাবস্ক্রাইবারের কারণে লজ্জায় পড়ে যাই, এতই কম। তবে আমার এই নতুন চ্যানেলেও 1000 সাব হলেও আমি নিয়ে আসার চিন্তা করব এবং চেষ্টাও করব, তার আগে আমি সাহস পাচ্ছি না। কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনেও জানাতে পারেন। আর এখনো যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, আবারও বলছি করে ফেলুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।